নমস্কার বন্ধুরা, আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে গ্রিন আলুরদম। কী লাগছে আপনাদের দেখিয়ে দিই। আলু লাগছে, গোটা দুটো পেঁয়াজ লাগছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন লাগছে, আর টক দই তো মাছ, টক দই লাগবে। তারপরে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করে নিতে হবে। এখানে পেঁয়াজ দুটো কুচি দেখিয়েছিলাম, দুটো পেঁয়াজ কেটে নিলাম, আর এখানে সমস্ত পেস্ট করে নিয়েছি। প্রেসারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। অনেক রাত্রির হয়ে যাচ্ছে, তাড়াহুড়ো করে করতে হবে, সেই জন্য ভাবলাম রুটিটাও এরই ফাঁকে করে নিই। এই জন্য আটাটাও দিয়ে নিয়েছি। তার মধ্যে ইচ্ছে করলো মেথি রুটি করবার, ওই জন্য মেথিকে হাত দিয়ে একটু ন্যাস্ট করে নিয়ে ওই জন্য মেথি রুটিটাও করে নিলাম। রাত্রিটা অনেকটা হয়ে যাচ্ছে। আলু সেদ্ধ করে রেখে দিয়েছি পাশে। একটু ঠান্ডা হলে আলুটা একটু শক্ত শক্ত হয়ে যাবে, নাহলে গরম অবস্থায় করলে আলুটা ঘেঁটে গলে যেতে পারে। তার জন্য ভাবলাম রুটিটা আগে করে নিই, ততক্ষণে আলুটা একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরে আবার আলুর দম করব। এখন রুটিটাও হয়ে গেল। এরই ফাঁকে কড়াই তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেল দিয়ে বসিয়ে দেওয়ার পর তার মধ্যে গোটা জিরে, দারচিনি, লবঙ্গ দিয়ে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন গোটা জিরে, তেজপাতা, লবঙ্গ ফোড়ন দিয়েছি। দেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেওয়ার পর অনেকক্ষণ একটু পেঁয়াজটা যতক্ষণ একটু লাল লাল না হয়ে যাচ্ছে, অত লাল করার দরকার নেই, হালকা লাল হলেই চলবে। বেশি লাল করলে আবার পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর পুড়ে গেলে পেঁয়াজটা তেতো হয়ে গেলে জিনিসটা বাজে লাগবে খেতে। অতএব পেঁয়াজটা একটুখানি নরম হয়ে গেলে আমি নুনও দিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। নুন দিয়ে পেস্টটা আমাকে দিয়ে দিতে হবে। আমার ইচ্ছে ছিল তার মধ্যে একটুখানি লাল লঙ্কা, একটুখানি হলুদ দেওয়ার, কিন্তু আমি পুরোটাই ওটা গ্রিন মতন করে রেখে দিয়েছি। অল্প টাচ আমি দিয়েছিলাম, আপনাদের ওটা দেখানো হয়নি। আমি একটুখানি শুকনো লঙ্কা, এই লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে একটু আলুগুলো দিয়ে নুন মিষ্টি দিয়ে আলুটাকে কষতে হবে যতক্ষণ না তেলটা না ছাড়ছে। ধনে গুঁড়ো দেওয়া হলো, আর গোটা জিরে আমি আপনাদের দেখাতে ভুলে গেছিলাম, গোটা জিরেও আমি পেস্ট করেছিলাম এই পেস্টটার সাথে। আমি সবসময় গোটা মশলা খাওয়ার চেষ্টা করি। গোটা মশলা হাতে পিষে রান্না করে খেলে দারুণ স্বাদ হয়। মশলাগুলোকে একটুখানি জলে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে নরম। ধনে আর গোটা ধনে, গোটা জিরে তাড়াতাড়ি পেশাও যায়। এবার আলুগুলো দিয়ে দিলাম। দেখছেন একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে এসছে। আমি কিন্তু একটুখানি শুকনো লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম, এটা আপনাদের ক্যামেরায় দেখাতে ভুলে গেছিলাম, স্কিপ করে গেছি। এরকম কষতে হবে, কষে হালকা একটু তেল বেরোবে, তেল বেরোলে উষ্ণ উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিতে হবে। আর কেউ চিনি খেলে চিনি, আর টক দই দিচ্ছি যখন, চিনি তো দিতেই হবে সামান্য মাত্রায়, নাহলে টেস্টটা বাড়বে না। অনেকে চিনি পছন্দ করে না, কিন্তু এসব রান্নাতে একটু চিনি দিলে তরকারিটা আরও সুস্বাদু হবে। এই ধনে পাতার সাথে অনেক সময় অনেকে পালং শাকও পেস্ট দেয়। আজকে আমি পালং শাকের পেস্টটা দিইনি, শুধু ধনে পাতা পেস্টটাই দিয়েছি। পালং শাকের পেস্টটা দিলে আরও সুন্দর গ্রেভি, থকথকে গ্রেভিটা হয়। আর একদিন পালং শাকের পেস্ট দিয়ে আপনাদের করে দেখাবো। খুব সুন্দর গন্ধটা বেরিয়েছে। এখনই এইটা বলতে বলতে আমার মুখে জল চলে আসছে, এত টেস্ট হয়েছিল জিনিসটা। আলুগুলো নরম আছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
বানিয়ে খেতে পারবেন। দুর্দান্ত হয়েছে, রিভিউ দেবে। দেখছেন তেল ফুটছে আর তেলটা ছাড়ছে, কালারটাও বেশ ভাল লাগছে। একটু ফুটলে আপনারা নামিয়ে সার্ভ করবেন। গ্যাসটা বন্ধ হয়ে গেল, ইন্ডাকশানে রান্না করছি, এটা গ্যাস নয়। এবার আমি ঢালবো বলে আপনাদের দেখার সুবিধের জন্য ক্যামেরাটা একটু সরিয়ে নিয়েছি, নিয়ে এবার ঢাললাম, ঢেলে আপনাদের দেখাচ্ছি জিনিসটা কত সুন্দর লাগছে। সাদা কাচের বোলের ভেতরে তরকারিটা, আলুর দমটা পড়েছে, দারুণ লাগছে দেখুন। এরপরে রিভিউ। তো এই সেই গ্রিন আলুর দম, ফ্লেভারটা জাস্ট অভাবনীয়। কাঁচা লঙ্কা, ধনে পাতার, নিশ্চয়ই জানেন। দুর্দান্ত। আমি খালি ওই গ্রেভিটা দিই, কাঁচা লঙ্কা আর এই যে আলু এইভাবে এরকম এই একটু দিয়ে অপূর্ব। তো তোমরা এরকম করে বানিয়ে খাবে, রুটি পরোটা সাথে। অনেকে বলে পরোটা, কিন্তু রুটির সাথেও খুব ভালো লাগে। আর এটা মেথি রুটি, শীতকালে তো মেথি এখন তো সবসময় পাবেন, মানে সেই জানুয়ারি মার্চে, কিন্তু আমরা তো ইয়েটাও পাই বাজারে কিনতে, তো বাজার থেকে কিনে নেবে। আর সঙ্গেই আলুর দম, জাস্ট নিরামিষ। এখানে আদা রসুন আছে, নেই আছে তো আদা রসুন, এটা নিরামিষও হতে পারে, কিন্তু এটা আদা রসুন দিয়ে করা হয়েছে। ধনে পাতার সাথে একটু রসুন না দিলে হয় না। তো খেতে খেতে এখানে ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো টাটা।